এই যে বাজরিকার পাখি দেখতেছেন, এটা বাড়ির বাচ্চা, বাড়ির পাখির জোড়া বাচ্চা। কিন্তু এটা 7 মাস, এই পাখিটার 7 মাস 15 দিন বয়স হয়েছে। নতুন জোড়া দিয়েছি, আজকে হাড়ি দিয়েছি। দেখি এর পরবর্তী ডিম পাড়া না পর্যন্ত এই জোড়ার ভিডিও করব না। যদি ডিম পাড়ে তখন আবার ডিম পাড়া অবস্থায় একটা ভিডিও বানাবো। আরও আছে পাখি, আমি শখ করে সাধারণত পাখি পালতাম। এখন বর্তমানে প্রচুর পাখি হয়ে গেছে। এই দেখুন, এখানে এটা বাচ্চা, এটাও বাচ্চা, সাদাটাও, এই টিয়া কালারটাও। আর মা আবার 4টা ডিম নিয়ে বসে আছে, 4টা ডিম আছে, ওই যে ভিতরে ওর মার।